হ্যাঁ ফ্রেন্ডস, ওয়েলকাম টু শ্রিয়াংশিস অ্যানাদার ব্লগ। তো এখন রাত্রিবেলা শ্রিয়াংশি নিজেকে বিড়াল রূপে সাজাচ্ছে। আজকে কি আইলাইনার কিনে এনেছে, আইলাইনার দিয়ে সাজে। দেখি কি সাজছ তুমি? হ্যাঁ, কি করছো মুখে? এরকমভাবে বিড়াল সাজছ? বিড়াল এবারটাকে ম্যাও ম্যাও করে। আমাদের বিড়াল রেডি হচ্ছে। দেখি কিরকম লাগছে। ব্যাস ব্যাস, আর দেয় না, আর দেয় না, হয়ে গেছে। আর দেয় না, হয়ে গেছে, হয়ে গেছে, ব্যাস। আর চোখের নিচে দেয় না বাবা, চোখের ওখানে চলে যাবে। আমাদের বিড়াল রেডি হচ্ছে, বিড়াল। হ্যাঁ, হাতে দেয় না, হাতে দেয় না। আচ্ছা, তুমি কি আজকে দেখেছো? আচ্ছা, ফ্লিপকার্ট থেকে কি এসছে তোমার জন্য? হ্যাঁ, এটা এটা খুলেছো তুমি? খুলে দেখো কি আছে। হ্যাঁ, খুলে দেখাও কি করেছো। বাবা হাত দেয় না, বাবা হাত দেয় না, হাত দেয় না বাবা, এবার তুলতে পারবে না। ব্যাস, এটাই ঠিক আছে, ব্যাস ব্যাস ব্যাস। দেখি এবার। ও মা, ম্যাও ম্যাও করে ডেকে নাও। এইদিকে দেখো। এটা দেখ, আনবক্সিং করবে না? আচ্ছা, এটা অর্ডার এসছে বাবা। দেখি আজকে দুটো অর্ডার এসছে, কি আসলো। পাবে, আয় পাবে, দেখ। কি এসছে দেখ তো, খুলে দেখ কি এসছে। ম্যাও ম্যাও করলে হবে বিড়াল থেকে? ফেলে দিলে কেন? ও শুধু ইয়ার কি না, একটা ম্যাও। এই ভিডিও হচ্ছে কিন্তু, সবাই দেখবে কিন্তু। খোলো, এটা খোলো, দেখো তো কি আছে। দেখো এটা কি আছে, দেখো তোমার জন্য কি এসছে, দেখো তো তোমার জন্য এসছে নাকি, দেখো। খোলো কেন, কি এসছে, খোলো। ও গেঞ্জি এসছে, দুটো গেঞ্জি এসছে। খুলে দেখো। দুটো গেঞ্জি। তাহলে ম্যাও, তুমি কিছু বলো ফ্রেন্ডসদেরকে। তুমি কিছু বলবে? ওর ভিডিও যদি ভালো লাগে তাহলে বেশি করে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করবেন, তাই তো। আমাদের নতুন ম্যাও। ব্যাস ব্যাস, ও প্লাস্টিক মুখে দেয় না। চলে আসো, টাটা কথা সবাইকে। পড়ে যাবে ওখান থেকে, ছিঁড়ে যাবে, ছিঁড়ে যাবে ক্যালেন্ডারটা। তোমার স্কুল থেকে দিয়েছিল, ছিঁড়ে যাবে ওটা, ক্যালেন্ডারটা ছিঁড়ে যাবে। টাটা কথা সবাইকে।